সোনা কোথায় যাচ্ছ? বাবা বাইরের দিকে যাচ্ছ কেন? চলো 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 চলো। চলো উপরে চলো, ভর্তি হবে বলেই। হ্যাঁ না না এটা ফাইটার এরকম, কিন্তু মিসাইল দেখছো না, দেখো এটা এরকমই হয়। দেখো দেখেছো চালা এখান থেকে।
নিচে আসো, নিচে আসো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ছাওয়ার দিকে। হ্যাঁ, আস্তে যা। সাবমেরিনে উঠছে, সাবমেরিন ছাড়বে আমাদের, আমরা সাবমেরিনে করে যাবো। ছাতাটা বন্ধ করে নাও না, ঠিক গো? চলো ভেতরে, সাবমেরিনের ভেতরে দেখি। এই যে ঠান্ডা বেশি চলছে না। দেখো, ভেতরে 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 সাবমেরিন চালাতে যাচ্ছে ক্যাপ্টেন, ক্যাপ্টেন প্রীতি মুখার্জি, ক্যাপ্টেন। দেখো
সবাই বোঝে। ঘোরাও না, ঘোরাও। দেখো একজনকে অফিসে বসে বসে খেলছে, মন দিয়ে খেলে যাচ্ছে। গেলে দেখি তুমি
প্লেনের মতোই লাগছে গো।